নমস্কার বন্ধুরা, আমি আবার চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আজকে আমরা যাচ্ছি পশ্চিমবঙ্গ রাজ্যের বীরভূম জেলার একটি অফবিট জায়গা, যার নাম হলো দ্বারবাসিনী। আমরা এখন গনপুর জঙ্গলের মধ্য দিয়ে যাচ্ছি। কিছুক্ষণের মধ্যেই আমরা দ্বারবাসিনী পৌঁছে যাব। নমস্কার, আজকের ব্লগের প্রথমে আপনাদের প্রত্যেককে শুভ দোলের অনেক অনেক শুভেচ্ছা এবং তার সাথে হ্যাপি হোলি জানাই সবাইকে। তো আজকে আমরা বীরভূমের একটা জায়গাতে এসেছি, অফবিট জায়গাটার নাম হচ্ছে দ্বারবাসিনী। এখানে রয়েছে দ্বারবাসিনী মন্দির এবং এখানে বেশ কিছু ভালো ভালো ভিউজ আছে, যেগুলো আমি তোমাদেরকে কিছুক্ষণ পরে দেখাচ্ছি। আর একটু যদি আমরা একটু সামনের দিকে চলে যাই তাহলে আমরা কিন্তু পাহাড়ও দেখতে পাবো। তো এই পাহাড়গুলো হচ্ছে ঝাড়খণ্ডের, মানে এই এলাকাটা মানে ওয়েস্ট বেঙ্গল এবং ঝাড়খণ্ডের বর্ডারে পড়ে। মানে এটা অ্যাকচুয়ালি ওয়েস্ট বেঙ্গলের মধ্যেই পড়ে, এর ওই পার্টটা হচ্ছে ঝাড়খণ্ডে। তো এটা নিয়ে আমাদের ব্লগ থাকছে এবং খুব ভালো ভালো সিনিক বিউটি থাকছে। তো দেখতে থাকো আমাদের ব্লগ। গুবলু হোলি খেলতে খুব ব্যস্ত, মানে আনন্দ করছে হোলিটাকে। এই জায়গাটির নাম আসলে এখানকার যে মন্দির রয়েছে দ্বারবাসিনী তার নামেই। এটি আসলে একটি দুর্গা মায়ের মন্দির। আঞ্চলিক কথ্য থেকে জানা যায় যে ত্রিলোকনাথ শর্মার নাতি রাজা উমাচরণ রায় তথা উমাচরণ শর্মা এখানে মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন। হোলিতে আমরা শান্তিনিকেতন তো মোটামুটি প্রত্যেক বছরই যাই। তো এবছর আমরা ঠিক করেছি যে শান্তিনিকেতন না গিয়ে আমরা অন্য একটা জায়গায় যাব, যেটা এখানে বলতে গেলে একদম অফবিট জায়গা। পুরো জায়গাটা থেকে বুঝতেই পারছো খুব সুন্দর একটা সৌন্দর্য এখানে লুকিয়ে রয়েছে। তো এই জায়গাতে আসার জন্য তোমরা মল্লারপুর স্টেশনে নামবে এবং সেখান থেকে অটো বা গাড়ি ভাড়া করে এখানে আসতে পারো। আর যদি এদিক থেকে কেউ আসো দুর্গাপুর সাইড থেকে, তাহলে সে সিউড়ি হয়ে ডেউচাতে পৌঁছাবে এবং ডেউচা থেকে দ্বারবাসিনীর যে রাস্তা, সেই রাস্তা দিয়ে আসতে পারবে। এবং জায়গাটা সত্যি খুব সুন্দর, কিন্তু এখানে থাকার কোনো জায়গা নেই। যদি কোনো হোমস্টে থাকে আমি তার খোঁজ দিয়ে দেবো তোমাদের কাছে। গুগল একদম পুরো মুডে আছে হোলি খেলার জন্য। এদিকে আমার ড্রোনের ব্যাগের কি অবস্থা, পুরো হোলি মাখা হয়ে গেছে। তো চলো এবার তোমাদের কিছু ভালো ভালো জায়গা দেখিয়ে দিচ্ছি। এইখানে যে নদীটি দেখা যাচ্ছে তার নাম হলো দ্বারকা এবং এই নদীর ওই পারের অংশগুলি হলো ঝাড়খণ্ডের। এই দ্বারবাসিনী মন্দিরটি দ্বারকা নদীর তীরে অবস্থিত, যে নদীটা আমরা একটু আগে দেখালাম। এবং এই দ্বারকা নদীর তীরেই কিন্তু তারাপীঠ অবস্থিত। শোনা গেছে এই মন্দিরের প্রতিষ্ঠাতা উমাচরণ রায় সাঁওতাল বিদ্রোহের সময় মারা যান। গাছে গাছে কিশলয় দেখে মন জুড়িয়ে যাচ্ছিল। আর বসন্তে পলাশ ফুল দেখবো না, এটা কখনো হতে পারে? বীরভূমের জঙ্গল মানেই তো শাল, পলাশ, পিয়াল, মহুয়া, সেগুন, সোনাঝুরি ইত্যাদির সমারোহ। এই হলো সেই দ্বারকা নদী, যেটি এখানে উত্তর দিকে বয়ে গেছে। এবং আমরা একটু এগিয়ে এলে দেখতে পাবো যে এখানের ভূমিরূপটা ভারতের জাতীয় পতাকার মতো, গেরুয়া, সাদা এবং সবুজ পরপর সজ্জিত রয়েছে। জঙ্গলের ওই দিকে
যে পাহাড়গুলো দেখা যাচ্ছে সেগুলো সব ঝাড়খণ্ডে রয়েছে। নদীর ওই পারের ঝাড়খণ্ডের অঞ্চলে এই পাহাড়গুলি অবস্থিত। এই পাহাড়গুলোর নাম আমাদের জানা নেই, কিন্তু খুব শীঘ্রই আমরা এই পাহাড়গুলো ভ্রমণ করে আসব। হোমস্টের খোঁজ আমরা এখানে নিলাম, কিন্তু কোনো রকম খোঁজ পেলাম না। আপনারা চাইলে মল্লারপুর, রামপুরহাট, সিউড়ি এই সমস্ত জায়গাতে থাকতে পারেন, অথবা আমার বাড়ি আছে সেখানেও আপনারা চাইলে আসতে পারেন। আমার বাড়ি থেকে এই জায়গার দূরত্ব মাত্র 20 কিলোমিটার। যারা তারাপীঠ বা মেসাঞ্জোর ঘুরতে আসেন তারা এই জায়গাটা চাইলে ঘুরে নিতে পারেন। আজ যেহেতু হোলি, তাই আমরা একটি রঙিন ভিডিও করলাম এবং প্রকৃতিও বিভিন্ন রঙে রঞ্জিত রয়েছে। তারাও যেন হোলি খেলতে ব্যস্ত। কোথাও বা লাল পলাশ ফুল, কোথাও বা সবুজ কিশলয়, কোথাও নীলচে পাহাড়, আবার ভূমিরূপও ভারতের জাতীয় পতাকার রূপ নিয়েছে। সব কিছু মিলিয়ে আজকের সবাইকে হ্যাপি হোলি জানিয়ে আজকের ব্লগটি শেষ করছি। যারা আমাদের চ্যানেল এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করবেন।